আপনার স্বাদের টিভি কি নষ্ট হয়ে গেছে? চিন্তা নেই, তাজ ইলেকট্রনিক্স আছে একে ঠিক করার জন্য। তো হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম। আমাদের কাছে একটা আইটেল কোম্পানির একটা 32 ইঞ্চি এলইডি টিভি এসছে। তো সেটি হলো মাদারবোর্ড অ্যাকচুয়ালি খারাপ। তো আমরা মার্কেট থেকে যে বোর্ডটা পারচেস করেছি সেই বোর্ডটা আপনাদেরকে তো অবশ্যই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই বোর্ডটা মূলত খুবই কার্যকর বোর্ড, একটা মার্কেটে খুব ফেমাস বোর্ড। তো 24 থেকে শুরু করে 32 ইঞ্চি পর্যন্ত এই বোর্ডটা লাগানো যায়। তো চলুন আপনাদের সামনে টিভিটা খুলে ফেলি। এই বোর্ডটা এখন লাগাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বোর্ডটা আমার লাগা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে উল্টে দেখি ছবি ফবি কমপ্লিট হয়েছে কিনা। তো নাইস, দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর নতুন নতুন ভিডিওগুলো আসছে।